বৃষ্টির ঝমঝমানি শুনতে শুনতে সহসা আমার মনে হলো আমার বেদনায় বর্ষার সুরে বাঁধা। সামনে আমার গভীর বন, সেই বনে ময়ূরে পেখম ধরেছে, মাথার উপর বলাকা উড়ে যাচ্ছে, ফোটা কদম ফুলে কার শিহরণ কাঁটা দিয়ে উঠছে, আর কিসের ঘন মাতাল করা সুরভিতে নেশা হয়ে সারা বনের গা টলছে। এটা শ্রাবণ মাস না? আহা, এই অন্তরে আমার বরিশনের ব্যথাটুকু ঘনিয়ে আসছে। সে হলো আজ 3 বছরের কথা। আমার এই খাপছাড়া জীবনে তার স্মৃতিগুলো ঝড়ের মুখে পদ্মবনের মতো ছিন্ন ভিন্ন হয়ে গেছে। কখনো তার আতখানি ছোঁয়া আমার দাগা পাওয়া বুকে জাগে, মানুষ বনের জুঁই কুঁড়ি আমার ফুটতে গিয়ে ফুটতে পায় না, শিউলির বোঁটা শিথিল হয়ে যায়, ওরই সাথে ওই শাওন ঘন দেওয়া গরজনে আর একদিনের অমনি মেঘের দাগ মনে পড়ে যায়, আর আঁখি আমার আপনি জলে ভরে ওঠে। সেদিন ছিল আজকার মতোই শ্রাবণের শুক্লা পঞ্চমী। পথ হারা আমি ঘুরতে ঘুরতে যেদিন প্রথম এই কালীন জ্বরে এসে পড়ি, সেদিন এখানে কাজরি উৎসবের মহাধুম পড়ে গেছে। আকাশ ভরা হালকা ঝোলো মেঘ আমারই মতো খাপছাড়া হয়ে যেন অকুল আকাশে কুল হারিয়ে ফিরছিল। তার ঈষৎ ফাঁকে সুনীল গগনের একফালি নীলিমা যেন কোন অনন্ত কান্নারত প্রেয়সীর কাজল মাখা কালো চোখের রেখার মতো করুণ হয়ে জাগছিল। পথ চলার নিবিড় শ্রান্তি নিয়ে কালিঞ্জরের উপকণ্ঠের বাঁকে উপবনের পাশে তার সাথে আমার প্রথম দেখা। এই হঠাৎ দেখাতেই কেন আমার মনে হলো এ মুখ আমার কতকালের চেনা, কোথায় যেন একে হারিয়েছিলাম। সেও আমার পানে চেয়ে আমার চাওয়ায় কি দেখতে পেলে সেই জানে, তাই পথ চলতে চলতে তার কচি ধানের ছোট্ট গোছাটি মুখের ওপর আধ আড়াল করে আমায় জিজ্ঞেস করলে, পরদেশি আরে, তোহার দেশ কহাঁ? সে স্বর আমার বাইরে ভিতরে এমন ব্যাকুল রোমাঞ্চ দিয়ে গেল, বুকের সমস্ত রক্ত আকুল আবেগে কেঁপে কেঁপে নৃত্য করে উঠল। এ কোন চিরপরিচিত স্বর, এ কি ছলনা করে আমায়! পুবের হাওয়া আমার পাশ দিয়ে কেঁদে গেল, হায় গৃহহীন, হায় পথহারা। ঝড়ে ওড়া একদল পলকা মেঘের মতো মল্লারের সুরে পথের আকাশ বাতাস ভরিয়ে কাজরি গায়িকা রূপসীরা গেয়ে যাচ্ছিল, ঘুঙ্ঘট পট খোলো আরে সাবলিয়া, ওগো শ্যামল এখন তোমার ঘোমটা খুলে ফেলো। আমার কাছে তাকে এমন করে দাঁড়িয়ে থাকতে দেখে তরুণীরা আঁখির পলকে থমকে দাঁড়ালো। তারপর চুল ছড়িয়ে বাহু দুলিয়ে আঁচল উড়িয়ে বলে উঠল, কাজের আগে ক্যা তোরি সাওলিয়া আ গই। সে তাদের এক পাশে সরে গিয়ে কাঁপা কাঁপা গলায় বললে, নেই রে সজনিয়া, নেই, ইয়ে পরদেশি জওয়ান। তার মুখের কথা কেড়ে নিয়ে আরেকজন বলে উঠল, ক্যা তেরে দিল চেনি লিয়া। সে লজ্জায় আর দাঁড়াতে পারল না, খামোখা আমার দিকে অনুযোগ তিরস্কার ভরা বাঁকা চাউনি হেনে চলে গেল। পথের বাঁক থেকেই অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছিল তাদের ধানি রঙের শাড়ির ঢেউ আর আসমানি রঙের
ওড়নার আকুল প্রান্ত, রোয়ে রোয়ে তাদের এলানো কেশপাশ বেয়ে কেমন মধুর এক সোঁদা গন্ধ ভেসে আসছিল। অতগুলি সুন্দর মুখের মাছ থেকে আমার মনে জগজগ করছিল শুধু ওই কাজরিয়ার ছোট কালো মুখ, যা শিল্পীর হাতের কালো পাথর কোঁদা দেবী মুখের মতো নিটোল। বিজলি চমকের মতো তার ওই যে একটি দুরন্ত চপল গতি, তারই মধুরতাটুকু আমার মনের মেঘে বারে বারে তড়ি থেনে যাচ্ছিল। পথের পাশে দোলন বাঁধা দেবদারুতলায় দাঁড়িয়ে আমার শুধু এই কথাটি মনে হতে লাগল, এই এক পলকের আতখানি চাওয়ায় কেমন করে মানুষ এত চির পরিচিত হয়ে যেতে পারে। তারপর দিন আমলকি বনে দাঁড়িয়ে সেই আগেকার দিনের কথাটাই ভাবছিলাম। আচ্ছা, এই যে আমার মানুষই বন্ধু, একে কবে কোন পুরবীর কান্না ভরা খেয়ার পারে হারিয়ে এসেছিলাম, সকল স্মৃতি ওলট পালট করেও তার দিনক্ষণ মনে আসি আসি করেও যেন আসে না। অথচ মনের মানুষ আমার একে দেখেই কেমন করে চিনে ফেললে, তাই সে আমার আঁখের দীপ্তিতে ফুটে উঠে বলে উঠল, এই তো আমি চিরজন্মের চাওয়া তুমি, ওগো এই তো আমার চির সাধনার ধন তুমি। আর একবার আমার স্মৃতির অতল তলে ডুব দিলাম, এমন সময় ঝড়ের সুরে কাজরি গান গাইতে গাইতে রূপসী নাগরীরা আমার পাশ পেয়ে উধাও হয়ে গেল। চড়ে ঘন ঘটা ঘোর গরজ রহে বদরারে হরি, রিম ঝিম পানি বরসই রহি রহি, জিয়া ঘবরাবই রামা, বহই নয়না সে নীর মায়েল ভয়ে কজরারে হরি। ঘোর ঘটা করে গগনে মেঘ করেছে, বাদল গরজন করছে, রিম ঝিম বৃষ্টি ঝরছে, থেকে থেকে জান আমার ঘাবড়িয়ে উঠছে, নয়ন বেয়ে আঁসু ঝরছে, ওগো চোখের কাজল আমার মলিন হয়ে গেল। বর্ষার মেঘ চলে গেল, মর্মে আমার তারই গাঢ় গমুখ গুমরে ফিরতে লাগলো, মায়েল ভরি কজরারে হরি, ওগো প্রিয় চোখের কাজল আমার মলিন হয়ে গেল। সে কোন অচেনার উদ্দেশ্যে এ অবুজ কান্না তোমার, ওগো বিদেশিনী সে কথা সেও জানে না, তার মনও জানে না। আবার সেই সন্তাপহারি আমার চির বাঞ্ছিত মেঘ গুরু গরজনে ডেকে উঠল, বনের সিক্ত আকাশকে ব্যথিয়ে ময়ূরের কেকা ধ্বনির সঙ্গে চাতকের অতৃপ্তির কাঁদন রনিয়ে রনিয়ে উঠছিল, দেহ জল দেহ দেহ জল। হায়রে চিরদিনের শাশ্বত পিয়াসি, তোরে অনন্ত পিয়াসা কি সারা সাগরের জলেও মিটল না। আমার কেমন আবছা এককণা স্মৃতি মনের কানে বলছিল, তুমি আগে এমনই চাতক ছিলে, তোমার পিপাসা মিটবার নয়। ভেজা মাটির আর খসখসের গুমোট ভরা ভারী গন্ধে যেন দম আটকে যাচ্ছিল। ওধারে ফোটা কেয়া ফুলের আধো ফোঁটা জুথির বেলির কুঁড়ির ঝরা শেফালি বকুলের দেল মাতানো খুশবুর মাঝে মাঝে পদ্ম আর কদম্বের স্নিগ্ধ সুরভি মধুর আমেজ দিচ্ছিল। বর্ষার ব্যথা আমার দিকে গভীর মৌন চাওয়া চেয়ে শুধাচ্ছিল,
কোনো দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর ওড়িশায়। হায় হায়, কি বলা যায়, কাকে বলা যায়, এ উতল পাগল তার কিছুই জানে না, অথচ সে কি বলতে চায়, কাকে যেন বুকের কাছে পেতে চায়। এই মেঘদূত তার কাছে তার পালিয়ে যাওয়া প্রিয়তমার সন্ধান করে গেছে, সেই চাওয়া পাওয়াটুকুর বার্তা পৌঁছিয়ে দিয়ে গেছে। তাই সে মেঘদূতকে অভিনন্দন জানাচ্ছে, এসো হে সজল ঘন বাদল পরিশনে। আজ আর একবার মনে হলো সে তার বিদায়ের দিনে বলেছিল আবার দেখা হবে, তখন হয়তো তুমি আমাকে চিনতে পারবে না। আজ সেই বিদায় বাণী মনে পড়ে আমার বক্ষ কান্নায় ভরে উঠছে। আমার পাশ দিয়ে কালো কাজরিয়া যখন তার চাউনি হেনে চলে গেল, তখন ওই কথাটি বারে বারে মনে পড়ছিল, হয়তো তুমি চিনতে পারবে না। তাই কাজরিয়াকে ডেকে বললাম, এই তো তোমায় চিনতে পেরেছি, তোমার তোমার এই চোখের চাওয়ায়। কাজরিয়া চুল দিয়ে মুখ ঝেঁপে চলে গেল, তাই ওই না চাওয়াই বলে গেল, সেও আমায় চিনতে পেরেছে। আবার তার অনুসন্ধানে বেরিয়ে পড়লাম, ঝঞ্ঝার উত্রলের মতো দোল খেয়ে খেয়ে পাশের উপবন হতে তরুণী কণ্ঠের মল্লার হিন্দোলা ভেসে আসছিল, মেঘ বা ঘুম ঘুম বরসাওই ছাওই বদরিয়া সাওন মে। পথের মাঝে দাঁড়িয়ে দেখলাম আকাশ বেয়ে হাজার পাগল ঝোড়া ঝরছে ঝম ঝম ঝম, যেন আকাশের আঙিনায় হাজার হাজার দুষ্টু মেয়ে কাঁকর ভরা মল বাজিয়ে ছোটাছুটি করছে। তপোবনে গিয়ে দেখলাম সেই বৃষ্টি ধারায় ভিজে ভিজে মহা উৎসাহে বিদেশিনী তরুণীরা দেবদারু ও বকুল শাখায় ঝুলনো দোলনায় দোল খেয়ে খেয়ে কাজরি গাইছে। ঝড় বৃষ্টির সাথে সে কি মাতামাতি তাদের, আজ তাদের কোথাও বন্ধন নেই, ওদের প্রত্যেকেই যেন এক একটা পাগলিনী প্রকৃতি। কি সুন্দর সেই প্রকৃতির উত্তাম চঞ্চলতার সনে মানব মনের আদিম চির যৌবনের বন্ধ হারা গতিরাগের মিলন। শাওন মেঘের জমাট সুরে আমার মনের বীণায় মূর্ছনা লাগলো, আমার যৌবন জোয়ারেও অমনি ঢেউ খেলে গেল, মনের পাগল অমনি করে দোদুল দোলায় দুলে সুন্দরীদের এলো চুলের মতোই হাওয়ার বেগে মেঘের দিকে ছুটল। হায় কোথায়, কোন সুদূরে তার সীমারেখা। হিন্দোলার কিশোরীরা গাচ্ছিল কাজল মেঘের আর নীল আকাশের গান, নিচের শ্যামল দুর্বায় দাঁড়িয়ে বিনুনি বেনি দোলানো সুন্দরীরা মৃদঙ্গে তাল দিয়ে গাচ্ছিল কচি ঘাসের আর সবুজ ধানের গান। তাদের প্রাণে মেঘের কথার ছোঁয়া লেগেছিল। মেঘের এই মহোৎসব দেখে আপনি আমার চোখে জল ঘনিয়ে এলো। দেখলাম সেই কালো কাজরিয়া দোলনা ছেড়ে আমার প্রাণে সজল চোখের চেনা চাহনি নিয়ে চেয়ে আছে। আমার চোখে চোখ পড়তেই সে এক নিমেষে দোলনায় উঠে কয়ে উঠল, তার সই মতিয়া দুলতে দুলতে বাদল ধারায় এক রাশ হাসি ছড়িয়ে দিয়ে বলল, আরে কাজরিয়া তোহার সাবলিয়া।
কজরিয়া মতিয়ার চুল ধরে টেনে ফেলে দিয়ে পাশের বকুল গাছটার আড়ালে গিয়ে দাঁড়ালো। আমি ভাবছিলাম এমনি করেই বুঝি মেঘ আর মানুষে কথা কওয়া যায়, এমনি করেই বুঝি ওপারের বিরহী চক্ষ মেঘকে দুটি করে তার বিচ্ছেদ বিধুরা প্রিয়তমাকে বুকের ব্যথা জানাত। আমার ভেজা মন তাই কালো মেঘকে বন্ধু বলে নিবিড় আলিঙ্গন করলে। চমকে চেয়ে দেখলাম সে কখন এসে আমার পাশে দাঁড়িয়েছে। তার গভীর অপলক দৃষ্টি মেঘ পরিয়ে কোন অন্তরের দিক বলয়ে পৌঁছেছিল সেই জানে। তার পাশে থেকে আমারও মনে হলো ওই দূর মেঘের কোলে গিয়ে দাঁড়িয়েছি শুধু সে আর আমি, কেউ কোথাও নেই। উপর নিচে আশেপাশে শুধু মেঘ আর মেঘ। সেই অনন্ত মেঘের মাঝে মেঘের বাহন বাহু দিয়ে আমায় জড়িয়ে ধরল। তার মেঘলা দৃষ্টিখানি আমার মুখের ওপর তুলে ধরেছে। এখানেই এই চেনা শোনা জায়গাটিতেই যেন আমাদের প্রথম দেখাশোনা, এইখানেই আবার আমাদের অভিমানের ছড়াছড়ি। এই কথাটি আমাদের দুইজনেরই মনের অচিন কোণে ফুটে উঠতেই আমরা একান্ত আপন হয়ে গেলাম। যে কথাটি হয়তো সারা জীবন চোখের জলে ভেসেও বলা হতো না, এই ঝড় বৃষ্টির মাঝখানে দাঁড়িয়ে এক নিমেষে চারটি চোখের অনিমিক চাউনিতে তা কওয়া হয়ে গেল। আমি বললাম, কাজরি, আমি অনেক জীবনের খোঁজার পর তোমায় পেয়েছি। এই মেঘের ঝড়ায় যে প্রাণের কথা প্রাণ দিয়ে সে শুনছিল, সহসা তার বাধা পেয়ে সে সচেতন হয়ে উঠল। চখা হরিণীর মতো ভীত ত্রস্ত চাউনি দিয়ে চারিদিকে চেয়ে আচমকা আর্ত আকুল স্বরে সে কেঁদে উঠল। সুন্দর পরদেশী, মে কারি কজরিয়া হুঁ। আর দাঁড়ালো না, হুকরে কাঁদতে কাঁদতে বিদায় নিলে, যেতে যেতে বলে গেল, ও সুন্দর বিদেশী আর কালো। আরো কি বলতে বলতে অভিমানে ক্ষোভে তার মুখে আর কথা ফুটল না, কণ্ঠ রুদ্ধ হয়ে এলো। একটি পুরো বছর আর তার দেখা পাইনি। আজ শাওন রাতের মাতামাতিতে হৃদয় আমার কথায় আর ব্যথায় ভরে উঠেছে, আর তার এই বিদায় দিনের আরো অনেক কিছু মনে পড়ছে। আজ আমার শিয়রের ক্ষীণ দীপশিখাটিতে বাদল বাইরে রেশ লেগে তাকে কাঁপিয়ে তুলছে। আমার বিজন কক্ষটিতে সেই কাঁপুনি আমার মনে পড়িয়ে দিচ্ছে, আজ তেমন করে আঘাত দেবারও আমার কেউ নেই। প্রিয়তমের কাছ থেকে আঘাত পাওয়াতে যে নিবিড় মাধুরী তা বেদনাতুর ছাড়া আর কে বুঝবে। যার নিজের বুকে বেদনা বাজেনি সে পরের বেদনা বুঝবে না, বুঝবে না। সে বলেছিল, দেখো বিদেশি পথিক, আমি নিবিড় কালো, লোকে তাই আমায় কাজরিয়া বলে উপহাস করে। তাদের সে আঘাত আমি সইতে উপেক্ষা করতে পারি, আমার সে সহ্য শক্তি আছে, কিন্তু ওগো নিঠুর, তুমি কেন আমায় ভালোবাসি বলে উপহাস করছো ওগো সুন্দর শ্যামল? তুমি কেন হতবাকে আঘাত করছো? অপমানের দুর্বার লজ্জা লাখি কোথায়? জানি আমি কালো কুৎসিত, তাই বলে ওগো পরদেশী তোমার কি অধিকার আছে আমায় এমন করে মিথ্যা দিয়ে প্রলুব্ধ করবার? আমায় ভালোবাসতে নেই, ভালোবাসা যায় না, ভালোবাসতে পারবে না, এমন করে আর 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 আমার দুর্বলতার বেদনা ঘা দিও না, শ্যামল দিও না,
আমার অপমান নয়, ওকে আমার ভালোবাসার অপমান, তা কেউ সইতে পারে না। বিদায় বিদায় শ্যামল, বিদায়। আমি মনে মনে বললাম, ও গো অভিমানিনী, অভিমানের গাঢ় বিক্ষোভ তোমায় অন্ধ করেছে, তাই তুমি সকল কথা বুঝেও বুঝছ না। আমিও যে তোমারই মতো কালো, তুমি তো নিজ মুখেই আমায় শ্যামল বলছো, অথচ সুন্দর বলছো কেন? তোমার চোখে তুমি আমায় যেমন সুন্দর দেখেছ, আমার চোখে আমিও তেমনই তোমার সৌন্দর্য দেখেছি। তোমার ওই কালো রূপেই আমার চির আকাঙ্ক্ষিতাকে খুঁজে পেয়েছি, যেন সে কোন অনাদি যুগের অনন্ত অন্বেষণের পর। আর যদি অধিকারী না থাকে, তবে তুমি আর কারোর আঘাতে বেদনা পেলে না, অথচ আমার আমার স্নেহ সইতে পারলে না কেন? আমারই ওপরে বা তোমার কি দাবি পেয়েছো, যার জোরে সবারই আঘাত বেদনাকে উপেক্ষা করতে পারো? শুধু আমাকেই পারো না, আমার বক্ষ দলিত করে কি করে আমায় এমন ছেড়ে যেতে পারছো? যার ভালোবাসায় বিশ্বাস নেই, তার ওপর তো অভিমান করা চলে না। যাকে বুঝি আর আমার দাবি আছে যে আমার অভিমান সহ্য করবে, তারই ওপর অভিমান আসে, তারই ওপর রাগ করা যায়। আমার যে তখন মস্ত বিশ্বাস থাকে যে আমার এ অহেতুক অভিমানের আবদার সহ্য করবেই, কেননা সে আমায় ভালোবাসে। সে কোনো কথা বুঝল না, চলে গেল। এ তীব্র অভিমান যে তার কার ওপর সে নিজেই বলতে পারত না, তবে কতকটা যেন তার ওই কালো রূপের স্রষ্টার উপর। তার বুক ভরা অভিমান আহত পক্ষী শাবকের মতো যেন সেই দুর্বার রূপ স্রষ্টার পায়ে লুটিয়ে পড়ে বলেছিল, ও গো, আমাকে কি সারা দুনিয়ার মাঝে এমন করে কালো কুৎসিত করে সৃষ্টি করতে হয়? তোমার কুম্ভ ভরা রূপের একটি রেণুয়ে অহবিকে দিলে কি তোমার কুম্ভ খালি হয়ে যেত? যদি কালো করেই সৃষ্টি করলে, তবে ওই অন্ধকারের মাঝে আলোর মতো ভালোবাসা দিলে কেন? আবার অন্যের দিয়ে ভালোবাসিয়ে লজ্জিত করো কেন? হায়, সে যে কখনো বোঝেনি যে সত্য সৌন্দর্য বাইরে নয়, ভিতরে, দেহে নয়, অন্তরে। আমি সেদিন একটা নতুন জিনিস দেখেছিলাম, যে যতদিন সে কারোর ভালোবাসা পায়নি, ততদিন তার সারা জন্মের চাপা অভিমান এমন বিক্ষুব্ধ হয়ে ওঠেনি, কিন্তু যেই সে বুঝলে কেউ তাকে ভালোবেসেছে, অমনি তার কান্না ভরা অভিমান ওই স্নেহের আহ্বানে দুর্জয় বেগে হাহাকার করে গর্জন করে উঠল। এই ফেনিয়ে ওঠা অভিমানের জন্যই সে যাকে ভালোবাসে তাকে এড়িয়ে গেল, এমন ভালোবাসায় যে প্রিয়তমাকে এড়িয়ে চলতেই আনন্দ। এই বেদনা আনন্দের মাধুরী আমার মতো আর কেউ বোঝেনি। হায়, আমার মনের এত কথা বুঝি মনেই মরে গেল। এই জীবনে আর তো বলা হবে না। তারপর বছরের কথা,
কাজরিয়ার সঙ্গে আবার আমার দেখা হলো মির্জাপুরের পাহাড়ের বুকে বিরোহী নামক উপত্যকায়। সেদিন ছিল ভাদ্রের কৃষ্ণ তৃতীয়া। সেদিনেও মেঘে আধারে কোলাকুলি চলছিল। সেদিন ছিল কাজরি উৎসবের শেষ দিন। সেদিন বাদল মেঘ ধান খেতে তার শেষ বিদায় বাণী শোনাচ্ছিল, আর নবীন ধানও তার মঞ্জুরি দুলিয়ে কেঁপে কেঁপে বাদলকে তার শেষ অভিনন্দন জানাচ্ছিল। এদের কেউ জানে না আবার কোন মাঠে কোন তালিবনের রেখা পারে তাদের নতুন করে দেখা শোনা হবে। আজ সুন্দরীদের চোখের কাজল মলিন, তাদের সুরে কেমন একটা ব্যথিত ক্লান্তি, সুন্দর ছোট্ট মুখগুলি রোদের তাপে শালের কচি পাতার মতো ম্লান এলানো। কাল যেই সারা বছরের চাওয়া বাদল উৎসবের বিসর্জন, এইটাই তাদের এত আনন্দকে বারে বারে ব্যথা দিয়ে যাচ্ছিল। কি জানে তাদের এই সব সখীদের এমনি করে পর বছর আবার দেখা হবে কি না। হয়তো এরই মাঝে কত চেনা মুখ কোথায় মিশিয়ে যাবে, সারা দুনিয়া খুঁজেও সে মুখ আর দেখতে পাবে না। দোলনার সোনালি রঙের দোরকে উজ্জ্বলতর করে বারে বারে ছুরিহানার মতো বিছুরি চমকে যাচ্ছিল। কাজরি ছুটে এসে আমার ডান হাতটি তার দু হাতের কোমল মুঠির মধ্যে নিয়ে বুকের ওপর রাখলে, তারপর বললে, ও পরদেশি শ্যামল, তোমায় আমি চিনেছি, তুমি সত্য, তুমি আমার ভালোবাসা, নিশ্চয়ই নিশ্চয়ই ভালোবাসো, সত্যি ভালোবাসো। দেখলাম তার শীর্ণ চোখের উজ্জ্বল চাউনিতে গভীর ভালোবাসার ছল ছল জ্যোতি শরৎ প্রভাতের জলমাখা রোদ্দুরের মতো করুণ হাসি হেসেছে। এতদিনের বিরহের কঠোর তপস্যায় সে তার সত্যকে চিনতে পেরেছে। তার ক্ষীণ মলিন তরুলতার দিকে চেয়ে চেয়ে আমার চোখের জল সামলানো দায় হয়ে উঠল। এক বিন্দু অসংবরণীয় অবাধ্য অশ্রু তার পাণ্ডুর কপলে ঝরে পড়তেই সে আমার পানে আর্তদৃষ্টি এনে ওইখানেই বসে পড়ল। বকুল শাখা আর শিউলি পাতা তার মাথার ফুল পাতা ফেলে সান্ত্বনা দিতে লাগলো। মতিয়া বললে, এবারও সে অনেক আশা করে আগের বছরের মতোই শ্রাবণ পঞ্চমীর ভোরে কাজরি গেয়ে যমুনা স্নানে গিয়ে সেখানের মাটি দিয়ে ধানের অঙ্কুর উৎকম করেছিল। সেই অঙ্কুরগুলি সে নিবিড় যত্নে তার ছিন্ন ভেজা ওড়না দিয়ে আজও ঢেকে রেখেছে। সে রোজই বলতো, মতিয়ারে, এবার আমার পরদেশি মধু আসবে। ওই যে শুনতে পাচ্ছি তার পথিক গান। আজ ভাদ্র তৃতীয়াতে নবীন ধানের মঞ্জুরি নিয়ে কতকগুলি সে দরিয়ায় ভাসিয়ে দিয়ে এসেছে, আর কয়েকটি শীষ এনেছে আমাকে উপহার দিতে। আমি তার হাতে নাড়া দিয়ে বললাম, কাজরি, আর আমায় ছেড়ে যেও না। শুষ্ক অধর কোণে আত টুকরো ম্লান হাসি ফুটতে ফুটতে মিলিয়ে গেল। সে অতি কষ্টে তার আঁচল থেকে বহু যত্নে রক্ষিত ধানের সবুজ শীষকটি বের করে একবার তার দুটি জল ভরা চোখের পূর্ণ চাওয়া দিয়ে আমার পানে চেয়ে দেখলে, তারপর আমার স্কন্ধ দেশে ক্লান্ত বাহু দুটি ধুয়ে আমার কর্ণে শীষগুলি পরিয়ে দিলে। একটা গভীর তৃপ্তির
দীঘল শ্বাসের সাথে পবিত্র একরাশ হাসি তার চোখে মুখে হেসে উঠল। দেখে বোধ হলো এমন প্রাণ ভরা সার্থক হাসি সে যেন আর জন্মে হাসেনি। আমার একটু পরেই কি মনে হয়ে তার সারা মুখ ব্যথায় পাণ্ডুর হয়ে উঠল। সহসা চিৎকার করে সে কয়ে উঠল, না না শ্যামল না, আমাকে যেতেই হবে, তোমার এই বুকে তোমার এই বুক ভরা ভালোবাসার পরিপূর্ণ গৌরব নিয়ে আমায় বিদায় নিতে দাও। কোলের ওপর তার শ্রান্ত মাথা লুটিয়ে পড়ল। চিরজন্মের কামনার ধনকে আমার বুকের ওপর টেনে নিলাম। আকুল ঝঞ্ঝা উন্মাদ বৃষ্টিকে ডেকে এনে আমায় ঘিরে আর্তনাদ করে উঠল। আমার মনে হয় চাওয়ার অনেক বেশি, পাওয়ার গর্বই তাকে বাঁচতে দিল না। সে মরণ ত্যাগী হয়ে তার কালো রূপ স্রষ্টার কাছে চলে গেছে। এবার বুঝি সে অনন্ত রূপের ডালি নিয়ে আর এক পথে আমার অপেক্ষায় বসে থাকবে। কালো মানুষ বড্ড বেশি চাপা অভিমানী, তাদের কালো রূপের জন্য তারা মনে করে তাদের কেউ ভালোবাসতে পারে না। কেউ ভালোবাসছে দেখলেও তাই সহজে বিশ্বাস করতে চায় না। বেচারাদের জীবনের এইটাই সবচেয়ে বড় ট্র্যাজেডি। এবছরও তেমনই শাওন এসেছে। আজ আমার সেই প্রথম দিনে শোনা কাজরি গানটি মনে পড়ছে, ও শ্যামল তোমার ঘুমটা খোলো। হায় রে পরদেশি সাঁওয়ালিয়া তোমারে অবগুণ্ঠন, আর হে জীবনে খুললো না, খুলবে না। আজ যখন আমার ক্লান্ত আঁখির সামনে আকাশ ভাঙা ঢেউ ভেঙে ভেঙে পড়ছে, পূরবী বায়ে হু হু করে সারা বিশ্বের বিরহ কান্না কেঁদে যাচ্ছে, নিরেট জমাট আধার ছিঁড়ে ঝড়ের মুখে উগ্র মল্লারের তীব্র গঙ্গানি ব্যথিয়ে ব্যথিয়ে উঠছে, ও সামনে আমার পথ নেই, পথ নেই। অনন্ত বৃষ্টির আকুল ধারা বইছে, এমন সময় কোথায় ছিলে ও প্রিয়তম আমার? এবছরের মেঘ বাদলে এমন করে যে আমায় দেখা দিয়ে গেলে, আমার প্রাণে যে কথা কয়ে গেলে, হারানো প্রেয়সী আমার, তোমার কানে কানে বলা গোপন গুঞ্জন আমি এই বাদলে শুনেছি, শুনেছি। এই তো তোমার টাটকা ভাঙা রসাঞ্জনের মতো উজ্জ্বল নীল গাঢ় ক্লান্তি, এই তো তোমার কাজল কালো স্নিগ্ধ সজল রূপে আমার চোখে অঞ্জন বুলিয়ে গেল। ওগো আমার বারে বারে হারানো মেঘের দেশের চপল প্রিয়, এবার তোমায় অশ্রু টোরে মেঁধেছি, এবার তুমি যাবে কোথা? লোহার শিকল বারে বারে কেটেছো তুমি মুক্ত মনের দুষ্ট পাখি, তাই এবার তোমায় অশ্রুর বাঁধনে বেঁধেছি, তাকে ছেদন করাজ না ওই ঘন নীল মেঘের বুকে, এই সবুজ কচি দুর্বায় ভেজা ধানের গাছের রঙে তোমায় পেয়েছি। ও শ্যামলি তোমার শ্যাম শোভা লুকাবে কোথায়? ওই সুনীল আকাশ, এই সবুজ মাঠ, পথ হারা দিগন্ত, এতেই যে তোমার বিলিয়ে দেওয়া চিরন্তন শ্যাম রূপ লুটিয়ে পড়ছে। তাই আজ এই
श्रावण राते धानेर माझे बसे गाइछि नयनो भुलानो एले नयनो आमि कि हेरिलाम हृदय मेले नयनो भुलानो एले नयनो भुलानो एले नयनो जखन चोख मेले चाहिलाम তখন বৃষ্টির ধারা বাঁধ ছাড়া অযুত পাগল ছোড়ার মতো ঝরে ঝরে পড়ছে ঝম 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 এত জল ছিল আজকাল মেঘে আকাশ সাগর যেন উল্টে পড়েছে এ বাদল বরিশনের আর বিরাম নেই বিরাম নেই বৃষ্টিতে কাঁপতে কাঁপতে দেখলাম আখির আগে আমার নীলোৎপল প্রভু মানস সরোবরে ফুটে রয়েছে সরোবর ভরা নীল পদ্ম।